নমস্কার, আপনারা আচ্ছা, তোমার নামটা আপনার দর্শকদের বলো। আমার নাম পায়েল হালদার। আচ্ছা, পায়েলের সাথে আমরা অনেকদিন ধরে টুরিস্ট বাংলা কাজ করছি, প্রায় একেবারে চেনা মুখ হয়ে গেছে আমাদের কাছে। তো পায়েল, তোমার এতদিন ধরে যে আমাদের সাথে কাজ করছো, কেমন লাগছে? ভীষণ ভালো লাগছে, ভালো লাগে বলেই দাদার কাছে অলওয়েজ চলে আসি। কাজগুলো কোয়ালিটির কাজ হয়, ভীষণ ভালো। এবং নিউ কামার থেকে শুরু করে এক্সপিরিয়েন্স মডেল সবাই এখানে আসতে পারো, এখানে কাজ করতে পারো। ভীষণ ভালো একটা প্ল্যাটফর্ম করে দিয়েছে রাজাদা, আমাদের সবার প্রিয় রাজাদা। ভীষণ ভালো প্ল্যাটফর্ম করে দিয়েছে, এরকম প্ল্যাটফর্ম পাওয়া যায় না সহজে। তো যাই হোক, আমার ভীষণ ভালো লাগছে। আর আজকে আমি মোহিনী মোহন কাঞ্জিলালের শাড়ি পরে আছি, দেখতেই পাচ্ছেন শাড়িটা ভীষণ সুন্দর। আজকে ক্যালেন্ডার শ্যুট ছিল 2023-এ, ভীষণ ভালো লাগছে। আর আমার মেকআপ করেছে অভিজিৎদার মেকআপ নিয়ে কোনো কথা নেই। অভিজিৎদার স্টাইলিং, মেকআপ অল যতই বলবো কম হবে, ভীষণই। আচ্ছা অভিজিৎ, তোমার কাছে যাচ্ছি, তো আমাদের তো পরিচিত মডেল, কেমন লাগছে ওকে সাজিয়ে? খুব ভালো লেগেছে ওকে, অনেক। আমি ফার্স্ট টাইম সাজালাম। একদমই। আচ্ছা, তুমি একটু আমাদের দর্শকদের বলো যে বাকি তোমার মানে যারা নিউ কামার্স রয়েছে, মেকআপ আর্টিস্টদের, তাদেরকে কি বলতে চাও? তাদেরকে এটাই মেসেজ দিতে চাই, যেহেতু এটা একটা ভালো প্ল্যাটফর্ম, তোমরা যদি ইচ্ছুক থাকো তো রাজাদের সাথে কন্ট্যাক্ট করো, আশা করি ভালো লাগবে। থ্যাংক ইউ সো মাচ। আচ্ছা, তোমার কাছে যাচ্ছি এবার। কিছুদিন আগে একটা শর্ট ফিল্মে তুমি ছিলে, নবরাত্রি প্রোডাকশনে, তো সেই সম্বন্ধে তুমি দর্শকদের কিছু বলো। আমার শর্ট ফিল্মের নাম ছিল চাহিদা। তো এক্স্যাক্টলি খুব ভালো কাজ করে লেগেছে, আমার ভালো লাগে। আমি এর আগে অ্যাক্টিংয়ের অনেক কাজ করেছি, কিন্তু নবরাত্রি প্রোডাকশনের সাথে প্রথমবার কাজ করলাম শর্ট ফিল্মে। তো ভীষণ ভালো। আপনাদেরকে বলবো সবাই আপনারা এই শর্ট ফিল্মটা দেখুন, আশা করি ভালো লাগবে। একটা মেসেজ পাবেন আপনারা, যেটা সব থেকে দরকার। মরাল অফ দ্য স্টোরিটা ভীষণ সুন্দর, তো আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে, পাশে থাকবেন আমাদের। থ্যাংক ইউ সো মাচ। আমাকে খুব মিষ্টি লাগছে, আর থ্যাংক ইউ অভিজিৎ দা ওকে এত সুন্দরভাবে সাজানোর জন্য। থ্যাংক ইউ সো মাচ।